হাই গাইজ, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই বাংলা ব্লগ চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা সবাই জাস্ট ফাটাফাটি আছো অ্যান্ড আজকে দিনটা তোমাদের সবার খুব ভালো যাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে গ্রিন টি খেয়ে অ্যান্ড দেন দুধ মুসলি দিয়ে ব্রেকফাস্ট করে আই এম লাইক সুপার আই এম ফিলিং সুপার এনার্জেটিক অ্যান্ড খুব এক্সাইটেডও। কেন সেটা আমি একটু পরে বলছি। ইন দ্য মিন টাইম আমার ভ্লগ একদম রেডি টু আপলোড, সব কমপ্লিট। 12:30 বাজলে আমি আপলোড করে দেবো। ভিডিওটা চেক আউট করতে ভুলো না। তো ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পারবে আমি ঠিক কেন বললাম যে আই এম ফিলিং সুপার এক্সাইটেড অ্যান্ড সুপার এনার্জেটিক। দ্য রিজন ইজ, আমি গতকালকে গিয়ে জিম অ্যাডমিশন নিয়েছি, একটা নতুন জিমে। আমি আগেও একটা জিমে মানে জিম করতাম, বাট দিস ইজ আ ডিফারেন্ট ওয়ান। দুটোই বাড়ির খুবই কাছে, আগেরটাও কাছে ছিল, এটাও খুব কাছে। লাইক আমি হেঁটে যেতে পারবো অ্যান্ড হেঁটে আসতে পারবো। আই ডোন্ট নিড স্কুটি অ্যান্ড আমি প্রেফার করি যখন জিম করতে যাচ্ছি হেঁটে যাওয়াটা বেটার। ওটা একটা প্রি ওয়ার্কআউট হিসাবেও কাজ করে। আই ফিল সো, মেবি আই এম রং, বাট আই ফিল সো। তো আমার সাথে সায়নও জিম অ্যাডমিশন নিয়েছে, তো ও আমার সাথে যাবে। যেদিন ও যাবে সেদিন বাইকে যাবো, যেদিন যাবে না হেঁটে যাবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যেহেতু জিমে যাচ্ছি তো আই এম ফিলিং সুপার এক্সাইটেড। কারণ লাইক আগে যখন আমি জিম করতাম আমার ব্যাপারটা এরকম ছিল, আমি লিটারালি শপিং থেকে তাড়াতাড়ি চলে আসতাম যে জিমে যাব। তো জানি না কেন জিম গেলে আমি সুপার এনার্জেটিক ফিল করি, পুরো মনে হয় অন ট্র্যাক রয়েছি। অ্যান্ড জিম না গেলে মনে হয় আউট অফ ট্র্যাক চলে যাচ্ছি, যেটা হয়ে থাকে যে জিম যাচ্ছে না তাহলে খেতে পারি, চিট করতে পারি, অয়েলি ফুড, ফাস্ট ফুড, বিরিয়ানি, হানা টানা এগুলো চলে। অ্যান্ড দেন আমি আবার ওয়েট গেইন করে ফেলি। অ্যান্ড বেসিক্যালি দিস টাইম আই এম থিঙ্কিং নো, আই ওয়ন্ট বি ডুইং দ্যাট again, I won't be repeating that again. তো এবার জিমটাকে কন্টিনিউ করব, জিম ছেড়ে দেবো না। আগের বারও যদিও আমি জিম ছাড়িনি পারপাসলি, মাঝে আমার একটু শরীরটা খারাপ করেছিল, যেই জন্য লাস্ট জিমটা আমাকে ছাড়তে হয়েছিল। বেসিক্যালি দ্যাট ওয়াজ দ্য মেইন রিজন, যে আগের বার আমার প্রচণ্ড শরীর খারাপ করে অ্যান্ড ফর আ লঙ্গার পিরিয়ড অফ টাইম, সো আই ওয়াজ সাফারিং। তো সেই জন্য আমি জিম যাওয়াটা কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে যখন অনেকদিন গ্যাপ পড়ে গেছিলো, যখন আমি আবার ফিট হয়ে গেছিলাম, তখন আর মনে হয়েছিল না ঠিক আছে পরে যাব। এই পরে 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 করতে করতে আর জিম যাওয়া হয়নি, জিমটা ছেড়েই দেওয়া হয়ে গেছে। তো আমি চাইলে পারতাম ওই জিমটাই জয়েন করতে, বাট ভাবলাম যে না, একটা নতুন জিম ট্রাই করি, দেখি এরা কিরকম। তো এটা গিয়ে ফার্স্ট ইনস্ট্যান্সে কালকে ভালোই বেশ লেগেছে। তো দেখা যাক আজকে থেকে বুঝবো জিমটা কিরকম। তো আশা করছি ভালোই, ফিঙ্গার্স ক্রসড। যাই হোক, এবার যাই গিয়ে ভিডিওটাকে আপলোড করি, দেন ঝটপট রেডি হয়ে, রেডি হয়ে কী করবো, মানে আই মিন ঝটপট গিয়ে স্নানটা করে নিই, করে লাঞ্চ করবো। অ্যান্ড লাঞ্চে আজকে ভাত খাবো। এমন করে বলছি ভাত খাবো, মনে হচ্ছে না বলছি যে বিরিয়ানি খাবো। যাই হোক, হয়ে থাকে, কাল দিয়ে ডায়েট শুরু করবো এরকম একটা মাথায় থাকলে। আজকে অবধি মনে হয় যেন একদম মানে পৃথিবীর সব খাবার জাস্ট খেয়ে নিই, মানে যত ডিলিশিয়াস খাবার রয়েছে সব মনে হয় যেন খেয়ে নিই একবারে, যেটা আলটিমেটলি পসিবল হয় না, বাট ভেবে থাকি। মানে আই থিঙ্ক, আমি কেন, অনেক মানুষই এটা ভাবে যে কালে ডায়েট আজকে খেয়ে নিই, ফুল অন খেয়ে নেবো আজকে। যাই হোক, চলো কিছুক্ষণ বাইরে দেখা হচ্ছে, একেবারে স্নান করে ফ্রেশ হয়ে। ওকে, একটা কথা বলার জন্য ভিডিওটা আবার অন করলাম। তোমরা ভাবতে পারো যে আজকে দিয়ে জিম যাচ্ছে, তাহলে কেন বলছে কালকে দিয়ে ডায়েট করবে বা মেবি পরশু দিয়ে। বিকজ দ্য রিজন ইজ, এই জিমে ডক্টর ডায়েটিশিয়ান আছে, যিনি কিনা প্রত্যেকটা মানুষের আলাদা করে ডায়েট প্রেসক্রাইব করে, ওনার হ্যাঁ প্রেসক্রাইব করে। তো এবার বেসিক্যালি কালকে যখন আমি অ্যাডমিশন নিতে গেছিলাম তখন ইট ওয়াজ লাইক আ বিট লেট, তো ডায়েটিশিয়ান চলে গেছিলেন, তো ডায়েটিশিয়ান ওয়াজ নট অ্যাভেলেবল। তো আজকে যখন ডায়েটিশিয়ান আসবে তখন জিম থেকে আমার এজ, হাইট, আমার দেন ওয়েট, আমার রিকোয়ারমেন্টস, আমার কিসে কিসে প্রবলেম রয়েছে, কি কি খাবারে কি না, এই জিনিসগুলো ডায়েটিশিয়ানকে বলবেন। দেন on basis of that she is going to prepare a diet chart for me. তো এবার সেই কারণে আজকে দিয়ে তো পসিবল না, কারণ উনি আজকে সব ডিটেলসগুলো পাবেন অ্যান্ড দেন শি উইল মেক আপ দ্য চার্ট। অ্যান্ড আজকে সন্ধ্যেবেলার মধ্যে যদি ওনার বানানো হয়ে গিয়ে থাকে তাহলে আজকে পেয়ে যাবো, অ্যান্ড যদি আজকে ওনার বানানো না হয় তাহলে ওটা কালকে সন্ধ্যেবেলা যখন জিমে যাবো তখন পাবো। এবার কালকে সন্ধ্যেবেলা পাওয়া মানে কোয়াইট অবভিয়াস যে আমি পরশু দিন দিয়ে ডায়েট করবো।
তো দিস ইজ দ্য রিজন, তো ভাবলাম তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, তো বলে দিলাম। তো যাই, এবার মা আই গেস মাছের ঝোল করেছে আজকে লাঞ্চে। তো যাই গিয়ে ঝটপট স্নানটা করি, করে লাঞ্চটা করে নিই। এখন আমার মাছের ঝোল ভাতও খুব ডিলিশিয়াস মনে হচ্ছে, যেটা এতদিন মাছের ঝোল করলে আমি লিটারালি ঝামেলা করতাম বা বলতাম কেন মাছ করেছো, আমি তো মাছ খাই না, কেন আমার জন্য মাংস হয়নি বা কেন আমার জন্য ডিম হয়নি। ইয়েস, আমি মাছ পছন্দ করি না খুব একটা, অ্যান্ড ডিম মাংস ইটস ওকে। এমন না যে কোনো মাছই পছন্দ করি না, খাই কিছু কিছু মাছ, বাট সব মাছ পছন্দ করি না। তো স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার যাই গিয়ে লাঞ্চটা করে নিই। লাঞ্চে যেমনিটা বললাম যে মাছের ঝোল ভাত রয়েছে আর ফুলকপির তরকারি হয়েছে। তো যাই গিয়ে ঝটপট গিয়ে লাঞ্চটা করে নিই, তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। মেবি যখন আমি জিমের জন্য ব্যাগটা রেডি করবো। ইয়েস, জিমের ব্যাগ তো গোছাতেই হবে, জিম যাবো। লাঞ্চের পর যখন জিমের জন্য ব্যাগ প্যাক করতে বসলাম, দ্যাট টাইম আমি রিয়েলাইজ করলাম যে আমার কাছে কোনো প্রপার ট্র্যাকশুটও নেই, অ্যান্ড নিদার কোনো ভালো টাওয়েলও নেই। অ্যান্ড সো দিজ আর দ্য টু রিজনস যে আজকে জিম যাওয়া হলো না, অ্যান্ড ইভেন শানের কাছেও প্রপার ট্র্যাকশুট নেই। তো ওই জন্যই যাওয়া হলো না, একটু বাদে বেরোবো, ও আর আমিই বেরোবো, গিয়ে ট্র্যাকশুট নেবো দুজনের জন্য। সো এখন বসে কফি খাচ্ছি, কফিটা খাওয়া হোক, ও আসুক, দেন বেরোবো। বেরিয়ে একটা ভালো দেখি ট্র্যাকশুট নেবো। দেখি মেবি একটা কি বলে জিম করার জন্য একটা টপও নিতে পারি, আই এম নট শিওর। টপ রয়েছে ভালো, বাট ট্র্যাকশুটটা ভালো ছিল না, কজ ওটা আমি পরে পরে লাইক যখন জিম যেতাম না, তারপরে পরে পরে নর্মাল ঘরে পরে বা বেরিয়ে আশেপাশে বেরিয়ে নষ্ট করে ফেলেছি। তো দ্যাট ইজ দ্য রিজন একটা ভালো ট্র্যাকশুট দরকার। তো দেখা যাক, বেরোই, যখন কিনবো তোমাদেরকে তো দেখাবোই। ওকে, তো তোমাদেরকে ওটাই আমি জানিয়ে দিলাম যে মানে ভাবলাম যে আপডেটটা দিয়ে দিই যে আমি জিম যাচ্ছি না। সো কী করবো, আজকে কপালে ছিল না মেবি, ঠিক আছে, বেটার লেট দ্যান নেভার, কালকে দিয়ে যাবো। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার যাই কিনতে ট্র্যাকশুটগুলো। তো এখানে চলে এসেছি ট্র্যাকশুট কিনতে, সায়ন ট্র্যাকশুট দেখছে, দেখুক, ও দেখার পর মেবি আমি আমার জন্য কিনতে যাব। তো দেখা যাক ও কী পছন্দ করে, আপাতত দেখছে, পছন্দ করছে। ওকে, আর এটা হচ্ছে গুড টু স্পোর্টস না গুড লাক, এরকম কিছু একটা নাম দোকানটা। তো দেখি কী কেনে। ইয়োগা ম্যাট আর ট্র্যাকশুট কেনা হয়ে গেছে, কী কী কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এখন চলে এসেছি আউট 1590-তে ডিনার করতে, কজ যেহেতু কালকে জিম যাবো অ্যান্ড ডায়েট কালকে দেবে, মানে পরশু দিয়ে ডায়েট স্টার্ট। তো ভাবলাম যে লাস্ট একটু বিরিয়ানি খেয়ে নিই, আবার কত দিন বাদে কত মাস বাদে খাবো তো জানি না। তো যাই এবার ভেতরে গিয়ে দেখা যাক কী কী অর্ডার করি। অবভিয়াসলি বিরিয়ানি তো খাবোই, আর তার সাথে কী কী নেই দেখা যাক। তো খাবার অর্ডার করে দিয়েছি, বিরিয়ানি, সাইড ডিশ আর একটা কী বলে শরবত। অ্যান্ড সায়ন ওর ফ্রেন্ডসদের জন্য পার্সেলও বলে দিয়েছে। তো খাবারটা আসুক তখন দেখাচ্ছি ঠিক কী কী অর্ডার করেছি। তো ফার্স্ট ডিশ চলে এসেছে, সেটা হচ্ছে আম খাস। তো আমি এটা আগেও ট্রাই করেছি, যথেষ্ট ভালো। দেখি অনেকদিন বাদেই এসেছি, দেখি খেয়ে দেখি কেমন, কজ ন্যাচারালি কী হয়েছে এই কদিন যাই খেয়েছি অনলাইনেই অর্ডার করেছি। তো অনলাইনে সব শরবত বা মকটেল এগুলো তো অর্ডার করলে গরম হয়ে যায়, ভালো লাগে না। তো ওই জন্য এলাম বলেই আজকে খেলাম, মানে খাবো আর কি। তো এখানে বিরিয়ানি চলে এসছে, আর সাথে রয়েছে সাইড ডিশ ওখানে মাটন রোগন জোশ, আর এটা হচ্ছে আবাদি হান্ডি বিরিয়ানি মাটন। তো দাদা সার্ভ করে দিচ্ছে, সার্ভ করে দিক তারপর খাবো। খাওয়া হয়ে গেছে, পার্সেলও দিয়ে দিয়েছে। এবার বিলটা পেমেন্ট করে এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। বাড়ি পৌঁছে গেছি। তো সিরিয়াসলি খুব টায়ার্ড লাগছে, কারণ সেই বিকেলবেলাতে বেরিয়েছি, অনেকগুলো ট্র্যাকশুটের দোকান, দেন ইয়োগা ম্যাটের দোকান দেখে তারপর নিতে হয়েছে। দেন আউদেও খেতে গেলাম। তো
তো আজকের ব্লগটা আমি আর এক্সটেন্ড করবো না, আজকের ব্লগটা বাস এই অবধিই ছিল। তো তোমাদের যদি আজকের ব্লগটা দেখে একটু ভালো লেগে থাকে, একটু কিছু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ গাইজ ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। গাইজ প্লিজ প্লিজ প্লিজ, ইটস আ রিকোয়েস্ট, ডু সাবস্ক্রাইব। দ্যাটস ইট, অ্যান্ড প্লিজ শেয়ার দ্য ভিডিও অ্যামাং ইয়োর ফ্রেন্ডস। সবার মধ্যে শেয়ার করো, আশা করছি সবার ভালো লাগবে দেখতে। অ্যান্ড প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানিও তোমাদের কেমন লাগছে আমার ব্লগ। তো আবার দেখা হবে কালকে উইথ আ ব্র্যান্ড নিউ ব্লগ। টিল দেন, গুড নাইট, বাই বাই, টেক কেয়ার, সুইট ড্রিমস, স্টে হ্যাপি, স্টে হেলদি। চলো আবার দেখা হচ্ছে কালকে উইথ আ নিউ ভিডিও। টাটা।